আপনি কি জানেন যে বিড়াল প্রজাতির মধ্যে বাঘ ও সিংহের থেকেও বড় কেউ আছে, যারা হলো লাইগার ও টাইগন। সাধারণত এদেরকে জঙ্গলে দেখা যায় না, তাই সায়েন্টিস্টরা একটি মেল লায়ন ও ফিমেল টাইগারের মেট করায়, আর এর থেকে যে প্রজাতি তৈরি হয় তা হলো লাইগার। এরপর মেল টাইগার ও ফিমেল লায়নের মেট করানো হয়, এর থেকে তৈরি হওয়া প্রজাতির নাম টাইগন। এরপর সায়েন্টিস্টরা চিন্তা করলো যে লাইগার ও টাইগনের মেট করানো যেতে পারে। এরপর মেল লায়ন ও ফিমেল লাইগারের মেট করানো হয়, এর থেকে তৈরি হওয়া প্রজাতির নাম লি লাইগার। এরপর মেল লায়ন ও ফিমেল টাইগনের মেট করানো হয়, এর থেকে তৈরি হওয়া প্রজাতির নাম লি টাইগন। এরপর মেল টাইগার ও ফিমেল টাইগারের মেট করানো হয়, এর থেকে তৈরি হওয়া প্রজাতির নাম টি লাইগার। এরপর মেল টাইগার ও ফিমেল টাইগনের মেট করানো হয়, এর থেকে তৈরি হওয়া প্রজাতির নাম টি টাইগন।